হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজ যে রেসিপিটা আমি আপনাদের সাথে শেয়ার করব তা হলো গরুর পায়া বা নিহারি। তো ভোজন রসিক মানুষের কাছে নিহারি খুব পছন্দের একটি খাবার, তবে রিচ ফুড হওয়াতে সবসময় তেমন খাওয়া হয় না। তো আমি ঈদে কখনো রান্না করতে মিস করি না। তো দেখে নেই কীভাবে আজকে গরুর পায়া রান্না করব। আমি এখানে গরুর দুটি পায়া নিয়েছি। তো কষাই যেভাবে কেটে দিয়েছে সেভাবেই নিয়েছি। আমি শুধু এখানে ধুয়ে পশম ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। 4 থেকে 5 বার আমি ধুয়ে নিয়েছি। এবং এখন আমি গরুর পায়া একটি বড় হাঁড়িতে পানিতে সিদ্ধ করতে দিয়েছি। আমি এটা একদিন সিদ্ধ করব, সকাল বিকাল 2 বার। সকালে 2 ঘন্টা, রাতে 2 ঘন্টা, এভাবে আমি একদিন প্রথম দিন সিদ্ধ করে নেব। আমি একদিনে রান্না করব না, নিহারিটা আমি 2 দিনে রান্না করব। তো এটা সিদ্ধ হচ্ছে। তো প্রথমে আমি মশলা দেই নাই, মশলাগুলি আমি দ্বিতীয় দিন দিয়েছি। তো আপনারা ইচ্ছা করলে প্রথম দিনই পায়া যেদিন সিদ্ধ দেবেন তখনই মশলাগুলি দিয়ে দিতে পারেন, তবে আমি দ্বিতীয় দিন দিয়ে রান্না করেছি। তো এখন আমি মশলাগুলি দিয়ে দিচ্ছি। এখানে 1 টেবিল চামচ আদা রসুন দিয়েছি, দারচিনি, এলাচি, লবঙ্গ এবং গোলমরিচ। তো আমি একটু লবণ আমি সিদ্ধর সময় দিয়েছি, এখানে পরিমাণে কম দিয়েছি। 1/2 চা চামচ মরিচের গুঁড়ো, 1/2 চা চামচ হলুদ গুঁড়ো। তবে নিহারিতে বেশি মশলা দিতে হয় না, অল্প পরিমাণে দিয়েছি। এখানে আমি গরম মশলা গুঁড়ো দিয়েছি 1 চা চামচ। দিয়ে সব মশলা দিয়ে আমি 1 ঘন্টা আবার রান্না করব। তো হাড় থেকে দেখা যাচ্ছে ভিতরে জেলগুলি এবং রগগুলি খুলে এসেছে। তো সিদ্ধ হয়ে গেছে। এখন আমি মশলা দিয়ে 1 ঘন্টা পরিমাণ রান্না করে নিয়েছি এবং আমি ঝোলটা কমিয়ে নিয়েছি রান্না করে পরিমাণে। এখন আমি বাগারের জন্য পেঁয়াজ ভেজে নিচ্ছি। বাগারটা অবশ্যই দিতে হবে। পেঁয়াজ, তেজপাতা, দারচিনি, এলাচি দিয়ে আমি বাগার রেডি করেছি। এখন আমি ওই হাঁড়িতেই বাগারটা ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমার হাঁড়িতে কত পরিমাণ কমে গিয়ে গ্রেভিটা অল্প হয়ে গিয়েছে। তো বাগার দিয়ে খুব বেশি রান্না করব না, 2 থেকে 3 মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। বেশি রান্না করলে বাগারের যে সেন্টটা সেটা থাকবে না। তো আমি এখন একটা বাটিতে সার্ভ করব, একটা ডিশে তুলে নিচ্ছি। তো কাঁচামরিচ দিয়েছি, আমি আস্ত কয়টা কাঁচামরিচ দিয়েছি। আমি বড় যে হাড়গুলো ছিল সেগুলি তুলে ফেলে দিয়েছি, ওখানে কিছুই ছিল না, শুধু খোলসগুলি ছিল। এটা আজকে একদিন রেখে দিলে আরও ঘন হয়ে যাবে। তো আমি এখানে চাট মশলা দিব, সানের চাট মশলা দিব অল্প পরিমাণে। এটা যেহেতু একটু টক টক এবং ফ্লেভারটাও খুব সুন্দর, সেজন্য আমি একটু চাট মশলা দিয়ে দিচ্ছি। এটা যার যার রুচি, মানে আমার কাছে ভালো লাগে চাট মশলাটা ব্যবহার করলে। ধনে পাতা, কাঁচামরিচ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। আমি এখানে কিছু পেঁয়াজ বেরাস্তা রেখে দিয়েছিলাম, সেটা দিচ্ছি ডেকোরেশনের জন্য, দেখতে খুব চমৎকার হয়েছে। তো লেবু আছে, যার যার ইচ্ছা পরিমাণ মতো, যদি কেউ টক খেতে পছন্দ করে তো একটু লেবু চেপে নেবে।
এটা নান কিংবা শুকনো রুটি আমরা সব রুটিতেই পছন্দ করি, সেদ্ধ করা রুটি দিয়েও পছন্দ করি, নান দিয়েও খেতে ভালো লাগে। তো দেখতে পাচ্ছেন এইভাবে ঘন হয়ে আসছে জেলগুলি বের হয়ে। আমি রান্নার সময় কর্নফ্লাওয়ার বা বেসন আজকে দেইনি। কেউ কেউ ইচ্ছা করলে বেসন বা কর্নফ্লাওয়ার দিতে পারেন যদি একটু পরিমাণে বেশি রাখতে চান ঝোলটা। তো আমি কমিয়ে নিয়েছি, সেজন্য আর কিছু ইউজ করি নাই আজকে। তো বন্ধুরা, আমি আজকে যেভাবে নিহারিটা রান্না করেছি সেভাবে যদি আপনারা বাসায় রান্না করেন, খেতে খুবই টেস্টি হয় এবং দেখতেও খুব সুন্দর হয়েছে। তো আপনারা এভাবে চেষ্টা করলে ভালো লাগবে খেতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। তো বন্ধুরা, আমার ভিডিওটি কেমন লেগেছে, যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নোটিফিকেশন পেতে বেল আইকনটি প্রেস করবেন এবং শেয়ার করবেন।